তৈরি করে নেব নিরামিষ বাঁধাকপির তরকারি। এতে আদা, পেঁয়াজ, রসুন কিছুর ব্যবহার করব না, অথচ খেতে হবে একদম আমিষ বাঁধাকপির মতোই। তো সকলকে ওয়েলকাম জানিয়ে শুরু করছি আজকের রান্না। প্রথমেই বাঁধাকপিগুলো কুচিয়ে ধুয়ে নিয়ে কুকারে নিয়ে নিয়েছি। তাতে দেব 1 টিস্পুন নুন আর হাফ কাপ জল দিয়ে কুকারটা আটকে গ্যাসে বসিয়ে দেব। একটা সিটি পড়লে অফ করে দেব, তারপরে নিজে থেকেই ঠান্ডা হতে দেব। এতে করে বাঁধাকপিটা হাফ সেদ্ধ হয়ে যাবে, রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। একটা সিটি পড়ে গেছে, এবারে গ্যাসটা অফ করে দেব। এদিকে কড়াতে 4 টেবিলস্পুন তেল দিয়েছি। আমি সাদা তেলে আজকে করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। এখানে একটা বড় সাইজের আলু ডুমো করে কেটে সেদ্ধ করে রেখেছিলাম, সেটাকে একটু সোনালি করে ভেজে নেব। নুন হলুদ দিয়ে সোনালি করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবারে গ্যাসটা বন্ধ করে দেব। তেলটা অনেক গরম আছে, তো এখন ফোড়ন দেব। বেশি গরম তেলে ফোড়ন দিলে সাথে সাথে পুড়ে যায়, পোড়া গন্ধটা ভালো লাগবে না খেতে, তাই গ্যাসটা একটু বন্ধ করে দিলাম। তো শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা বড় এলাচ, দারচিনি, লবঙ্গ, সাদা জিরে ফোড়ন দিলাম। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দেব গুঁড়ো মশলাগুলো। এই সময় কিন্তু গ্যাসটা অফই আছে। হাফ টিস্পুন সাদা জিরে গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন গুঁড়ো লঙ্কা। অল্প নুন দেব, সেদ্ধ করার সময় একটু নুন দিয়েছিলাম তাই অল্প নুন দিলাম। 1 টিস্পুন চিনি আর দিলাম 1/4 টিস্পুন হিং। এই হিংটা দেওয়ার জন্যই কিন্তু বাঁধাকপির তরকারির মধ্যে একটা আমিষের গন্ধ চলে আসবে, মনে হবে যেন আদা, রসুন, পেঁয়াজ দিয়ে তরকারিটা করেছেন। এবারে গ্যাসটা জেলে নিয়েছি, আঁচটা একদম কম রেখেছি। শুকনো মশলাগুলো হালকা করে ভেজে নিয়ে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন দিয়ে দেবো একটা টমেটো কুচি। টমেটো কুচিটাও ভালো করে ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেলে তাতে সেদ্ধ বাঁধাকপিটা দিয়ে দেব। এখানে হাফ বাঁধাকপি আছে। বাঁধাকপির সাথে মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। এভাবে একবার বাঁধাকপির তরকারি করে দেখবেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। এতে আদা, রসুন, পেঁয়াজ কোনো কিছুর প্রয়োজন হয় না। ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। আমি দুবার ঢাকা খুলে নেড়ে দিয়েছিলাম। তো আমি আজকে এটা একটু ভাজা ভাজা মতো করব, তেল ছাড়া ছাড়া বাঁধাকপির তরকারিটা। তো আপনারা চাইলে কিন্তু একটু রসা রসাও করতে পারেন। তার জন্য হাফ কাপ জল অ্যাড করে দিতে পারেন। ভালো করে ঘষে ঘষে এইভাবে মিলিয়ে নেব তরকারিটাকে। বাঁধাকপিটা খুব ভালো করে ফাইন করে কাটা ছিল না, তাই জন্য একটু খুন্তি দিয়েই এগুলোকে মিলিয়ে নিচ্ছি। এবারে এতে দিয়ে দেব 2 কাঁচা লঙ্কা, ভাজা আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। সব শেষে দিয়ে দেব 1 টিস্পুন ঘি আর হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিলিয়ে নিয়ে ঢেকে দেব আর গ্যাসটা বন্ধ করে দেব। তো এভাবে বাঁধাকপি রেঁধে দেখবেন, দারুণ টেস্টি হয়, খুব তাড়াতাড়ি হয়, খুব অল্প মশলাতেই কিন্তু রেডি হয়ে যায়। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে আমার সকল নতুন রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে প্লিজ একটু ফলো করে দেবেন। তো আজকে আসছি, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। নমস্কার।